বড় একটা সবুজ বন। সেখানে হরিণ, খরগোশ, হাতি, বাদর আর অনেক পশুপাখি আনন্দে বসবাস করত। কিন্তু একদিন হঠাৎ বনের ভেতর শব্দ উঠল, ঠক ঠক ঠক। কাঠ কাটার শব্দ শুনে বনের সব প্রাণী ভয় পেয়ে গেল। দেখা গেল কিছু মানুষ এসে বড় বড় গাছ কাটতে শুরু করেছে। পাখিরা ভয় পেয়ে তাদের ডানায় ছটপট করতে লাগল। কাঠ কাটার শব্দে তাদের ছোট ছোট বাসা কেঁপে উঠছিল। একটি বুড়ো পেঁচা বলল, আমরা যদি কিছু না করি তবে আমাদের সুন্দর বন ধ্বংস হয়ে যাবে। ময়না বলল, কিন্তু আমরা তো ছোট ছোট পাখি, মানুষরা আমাদের কথা শুনবে। চড়ুই বলল, আমরা সবাই একসঙ্গে চেষ্টা করলে অবশ্যই পারব। সব পাখি মিলে পরামর্শ করল। তারা ঠিক করল, মানুষদের বন কাটতে দেওয়া যাবে না। পরের দিন কাঠুরেরা আবার এল। এবার পাখিরা সবাই মিলে তাদের মাথার ওপর চক্কর দিতে লাগল। ময়না, টিয়া, চড়ুই আর বুলবুলির দল একসঙ্গে জোরে জোরে ডাকতে লাগল, এই বন আমাদের, আমাদের বন কেটে দিও না। কিন্তু মানুষরা শুনল না। তারা করাত চালাতে লাগল। এবার কাঠবিড়ালি, বাদর আর কিছু ছোট্ট প্রাণী এসে পাখিদের সাহায্য করল। বাদররা গাছ থেকে বাদাম আর ছোট ফল ফেলে দিল কাঠুরেদের মাথায়। কাঠবিড়ালিরা এসে কাঠের গুঁড়িতে লেজ ঘষে ঘষে মিহি ধুলো উড়িয়ে দিল, যাতে কাঠুরেরা কিছু দেখতে না পারে। এই কাণ্ড দেখে কাঠুরেরা একটু ভয় পেল। তাদের মনে সন্দেহ হল, এত সব পাখি আর পশু যদি একসঙ্গে জোট বাঁধে তবে আমাদের কাজ কঠিন হয়ে যাবে। হঠাৎ একটি সুন্দর ময়না কথা বলতে শুরু করল, তোমরা গাছ কাটছ, কিন্তু একবার ভেবেছ এই গাছ তোমাদেরও কাজে লাগে। গাছ অক্সিজেন দেয়, ছায়া দেয়, পশুপাখিরা এখানে থাকে। যদি বন শেষ হয়ে যায় তাহলে একদিন তোমাদেরও সমস্যা হবে। কাঠুরেরা ভাবতে লাগল, সত্যিই তো, যদি বন না থাকে তাহলে গরম আরও বাড়বে, পশুপাখিরা হারিয়ে যাবে। তাদের মধ্যে একজন বলল, আমরা যদি বনকে না বাঁচাই তাহলে আমরাও ক্ষতিগ্রস্ত হব। অবশেষে মানুষরা ঠিক করল, তারা শুধু শুকনো গাছ কেটে নেবে এবং প্রতিটি গাছ কাটার বদলে নতুন একটি গাছ লাগাবে। পাখিরা খুশি হয়ে নাচতে লাগল। তাদের কিচিরমিচির শব্দে পুরো বন আবার প্রাণ ফিরে পেল। ময়না, চড়ুই, কাকাতুয়া সবাই উড়ে গিয়ে নতুন গাছের ডালে বসল। পুরো বন যেন আনন্দে ভরে উঠল, কারণ সবাই মিলে একসঙ্গে বন রক্ষা করতে পেরেছিল। এই গল্প থেকে আমরা শিখি যে প্রকৃতি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। পশুপাখি শুধু বনের জন্য নয়, আমাদেরও সাহায্য করে। তাই আমাদের উচিত গাছ না কেটে প্রকৃতি রক্ষা করা।